বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে আমরা যাবো কেশরকোনা নবান্ন উপলক্ষে কিছু মাইক ও সেট বাজছে, সেই ভিডিওটি তোমাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছ তোমরা, আমি যাচ্ছি এখন কেশরকোনা যাচ্ছি, সেখানে যে তোমাদেরকে ভিডিওটি দেখাবো। আমরা চলে এসেছি সাংরাই, সামনে বাজছে সেটটা, সে সেটটাকে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবে। তো চলো।